এক্সাইটেড অ্যান্ড এক্সাইটেড হয়ে আমি আমাদের সবার জীবনটা রয়েছে যে সঞ্জয় প্রচুর আমার খুব ভয় লাগছে নিজেকে ট্রাই করতে পারো। হ্যাঁ, যদি নিজেদের ওপরে চ্যানেল ভীষণ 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 এক্সাইটেড আছে আমি এই ব্লগটা শুরু করার জন্য। তোমরা যেরকম টাইটেল করে থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে আমরা করতে চলেছি স্পিড বোট রাইডিং ফর ফার্স্ট টাইম। আমি প্রচন্ডভাবে এক্সাইটেড আছি আর ইনি হচ্ছে খুবই নার্ভাস আছে কারণ প্রচুর ভয় পায়, যে কোনো কিছু রাইডেই প্রচুর ভয় পায়। তো চলো ব্লগটাকে বেশি লম্বা করছি না, এখন আমরা এখান থেকে চুজ করবো কোথা থেকে করবো না করবো। এখন টিকিট কাটতে হবে, রাইট? তো চলো দেখা যাক কী করি, পরে আমি তোমাদের সাথে সব কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করছি, আগে বুক করি। হয়ে গেছে, প্রাইস কি না আছে না আছে পরে সেটা বলছি। চলো আগে আমরা রাইডস এনজয় করে নিই। তো এখন আমাদের লাইফ জ্যাকেট এখান থেকে পরিয়ে দেবে। ওকে, সো দেখতেই পাচ্ছ আমি কতটা এক্সাইটেড হয়ে আমি চাইছিলাম না কোনো মতে একটা মোমেন্টসও মিস করতে। যে মোমেন্টসগুলো ক্রিয়েট হয়েছিল সেই মোমেন্টসগুলো ক্যাপচার করতে আমি একদমই মিস করতে চাইছিলাম না। বিকজ তোমাদের সাথে ব্লগগুলো শেয়ার করি, আমার ব্লগ শেয়ার করতে ভালো লাগে, বাট সাথে সাথে যে মোমেন্টসগুলো ক্রিয়েট হয়েছে আমি চাইলে যদি ভিডিও করে রাখি বা ব্লগ যদি করে রাখি, চাইলে 1 মাস পরে 2 বছর পরেও দেখতে খুবই ভালো লাগে, মেমোরিজ হয়ে থাকে। তাই জন্য অ্যান্ড আমি তো প্রচণ্ড এক্সাইটেড ছিলাম। এক্সাইটেড হয়ে কী করছিলাম না করছিলাম আমি নিজেও জানি না, বাট আমি এটাও জানি সাথে সাথে যে সঞ্জয় প্রচণ্ড নার্ভাস ছিল অ্যান্ড ভয় ছিল ভেতরে ভেতরে ওর যে কী হবে না হবে। কজ আমি ওকে অনেক ভালো করে চিনি, ও মানে ছোটো থেকে ছোটো রাইডসও ওর অনেক ভয় লাগে, বাট স্টিল ও আমার জন্য আমার খুশির জন্য এই রাইডসটা করে নিয়েছে। অ্যান্ড এই মোমেন্টে যখন আমি যাচ্ছিলাম বোটের দিকে আমিও একটু নার্ভাস ছিলাম এই জন্য কজ আমার কাছে আইফোন ক্যামেরা বোথ ছিল অ্যান্ড দুটো ক্যারি করে যাওয়া ইটস লাইক মানে কী করবো না, ব্লগসও শ্যুট করতে হবে, তারপরে ঠিকঠাকভাবে নিজেকে স্টেডিভাবে থাকতেও হবে। যেহেতু এটা আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স ছিল, আমি একদমই আমার কাছে কোনো ক্লু ছিল না কীরকম হবে, কীরকম জার্কিং হবে, কতটা ভয় পাবো, কতটা আমি নিজেকে স্টেবল রাখতে পারবো না পারবো। তো হোপফুলি সব ঠিকঠাকই ছিল। অ্যান্ড তোমাদেরকে বলছি ওরা কেউ মানে যারা চালায় ড্রাইভার কাকুরা, ওরা কখনোই তোমাদের ফোন ক্যামেরা এগুলো রেসপন্সিবিলিটি নেবে না। তো তোমরা নিজেরাই নিজেদের ক্যামেরা ফোন এগুলো রেসপন্সিবিলিটি নিয়ে এগুলো ট্রাই করতে পারো। হ্যাঁ, যদি নিজেদের ওপরে সেই লেভেলের কনফিডেন্স থাকে তবেই নিও, নাহলে জলের ব্যাপার অনেক রিস্কি হয়ে যায় অ্যান্ড সেই লেভেলের অতটাও প্রবলেম হয় না। কজ আমি যেহেতু করতে পেরেছি আই গেস সবাই করতে পারবে। আর এটাও বলছি না যে তোমরাও করতেই পারবে, এটা ম্যান টু ম্যান ভ্যারি করে। তো অনেক বকবক আমি করে ফেলেছি, এবার তোমরা একটু আমার সাথে রাইডটা এনজয় করো, দেখো আমরা কীরকম এনজয় করেছি। A few moments later. এগুলো এদিকে সরিয়ে রাখবো। সো গাইস দেখতেই পাচ্ছ এখানে কতটা ভয় পাচ্ছে, আমাকে বারবার বলছে ধরে বসো ব্লগগুলো বন্ধ করো। তো অনেকটা ভয়ে ছিল যখন মানে
স্টার্ট হয়ে গেছে, বেশ কিছু সেকেন্ডস হয়ে গেছে, মিনিট হয়ে গেছে, যখন ও বুঝতে পেরে গেছে তখন ও মানে ওর ভয়টা কেটেছে। তো তোমরা ওর এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছো। ওপরে চাপিয়ে দেবো, সরে জানো দিকে। আমার খুব ভয় লাগছে, ভয় লাগছে না, খুব ভালো লাগছে, এর খুব ভয় লাগছে, খুব চিৎকার করতে পারে নামিয়ে না। তোমাদের কেমন লাগছে একটু বলো এক্সপেরিয়েন্স। হাই গাইস, আর আপনার মনে খুব ভয় লাগছে না? একটু ভয় লাগছে, একটু ভয় লাগছে। হাই গাইস, আমার কিন্তু হ্যাপি লাগছে। না না, খুবই ভালো লাগছে, নেক্সট লেভেল একটা এরকম। কোন দাদাকে? উনি হচ্ছে দাদা, একটু হাই করে দিন, আপনার এখানে সবাই বোটে আসবে। আপনি খুব ভালো চালাচ্ছেন, আপনার হাতে আমাদের সবার জীবনটা রয়েছে। আবার শুরু হচ্ছে আমাদের, এবার ফিরছি। কি ডেঞ্জারাস রাইড ইট ওয়াজ। অনেক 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 খুব ভালো লেগেছে, মোটেও কোনো ডেঞ্জারাস না। ওর ভয় লাগে, দ্যাটস ওয়াই ডেঞ্জারাস। যাদের কোনো ভয় লাগে না রাইডে, অনায়াসে চড়তে পারো। হ্যাঁ, একটু তো জার্কিং হবে, সমুদ্রের ওয়েভের মধ্যে যাচ্ছে, একটু জার্কিং করতেই পারো। বাট ইট ওয়াজ নাইস এক্সপেরিয়েন্স। বেশি বাচ্চাদেরকে নিয়ে উঠো না, আর উঠলেও মানে একদম খুব প্রোটেকশনে রেখো। বাকি সবাই উঠতেই পারো। অ্যান্ড আমরা যে উঠলাম, বিভিন্ন ক্যাটাগরি আছে, কেউ কিছু কিছু বড় রাইড থাকে, ছোটো রাইড থাকে, বাট আমাদের রাইড নিয়েছে 150 করে। সো 150 টাকা নিয়েছে। আর বাদ বাকিগুলো জানি না, এখানে অনেক রাইডস আছে, ব্যানানা রাইডস আছে, আমাদের স্পিড বোর্ড আছে, তারপরে এটা কি জানি না এটার নামটা, এটাও একটা রাইডস আছে। তো সাইকেলিং মতো যেটা, সেটার প্রাইস হচ্ছে 600 টাকা। তো ইয়া, দ্যাটস ইট ফর টুডেজ ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কত রিস্কে ব্লগ করেছি সেটা শুধু আমি জানি, আর আমার বোর্ডে যারা ছিল তারাই জানে। তো সাবস্ক্রাইব করতেই হবে, লাইকও করতে হবে, কমেন্টও করতে হবে, তোমরা কীরকম এক্সপিরিয়েন্স করেছো কি করোনি, বা আগে করবে কি করবে না। অ্যান্ড তোমাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলিদের শেয়ার অবশ্যই করতে হবে। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে।